নমস্কার বন্ধুরা, আমি ঝুমা। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ক্যারামেল ডালিয়া ক্ষীর। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই বেল আইকন প্রেস করে দিও। তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ক্যারামেল ডালিয়া ক্ষীর। দেখো, তার জন্য এখানে 1 কিলো দুধ আমি নিয়েছি, আর এখানে পাটালি গুড় আছে, আর দেখো এখানে কাজু কিশমিশ আর ডালিয়া নিয়েছি। এখানে ডালিয়াটাকে এবার সবার প্রথমে ঘি দিয়ে ভেজে নেব। একটা কড়াই বসিয়েছি, এবার 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার কাজু আর কিশমিশ ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এই ঘিয়ের মধ্যে ডালিয়াটাকে ভেজে নেব। ডালিয়াটা দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ক্যারামেল করার জন্য দেখো আমি 1 চামচ চিনি দিয়েছি। চিনিটা যাতে পুড়ে না যায় সেই খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু তিতো হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। এবার দুধ অনেকটা শুকিয়ে নিয়েছি, এবার এই ডালিয়াগুলো দিয়ে দিলাম। আর 2 চামচ আমি আমুল দুধ দেবো, তাহলে আরও টেস্টটা ভালো হবে। এবার কাজু আর কিশমিশ দেবো, কিছুটা রেখে দেবো গার্নিশের জন্য। হয়ে গেছে কিন্তু ক্যারামেল। এবার আমি দুধগুলো ঢেলে দেবো। দেখো, ডালিয়াটা একটু সেদ্ধ হওয়ার পর গুড় দিতে হবে, নাহলে কিন্তু ডালিয়াটা সেদ্ধ হবে না। এবার আমি গুড় দিয়ে দেবো। এখন ডালিয়া খেয়ে কিন্তু একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভালো করে নিচটা নেড়ে দিতে হবে, নাহলে পুড়ে গেলে কিন্তু টেস্টটাই বাজে হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে ডালিয়ার ক্ষীর। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এভাবে ঘরে করবে, দেখবে ভালো লাগবে। এবার তাহলে আমি গ্যাস অফ করে দিচ্ছি। ডালিয়ার ক্ষীর আমি সার্ভ করে দিচ্ছি।
সুন্দর লাগছে দেখতে। এবার উপর দিয়ে একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।